আসসালামাইকুম ভিউয়ার। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। আজকে আমরা দেখাবো ইকো প্লাসের ফ্রিজের দাম। অফার চলতেছে, বিশাল অফারে আপনারা আজকে ফ্রিজগুলো কিনতে পারবেন। অফার চলবে হচ্ছে 7 দিন পর্যন্ত। আপনারা যোগাযোগ করে নেবেন, আমি ডেসক্রিপশনে সব নাম্বার দিয়ে দিব, অ্যাড্রেস দিয়ে দিব, কোনো প্রবলেম নাই। আমাদের সাথে আজকে আছে আলামিন ভাই আজকে আমাদের আবার সব রিভিউ দেবে আর কি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন। আমি ইলেকট্রনিক্সে ওয়ার্ল্ড থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের এই শোরুমটি মিরপুর 14 1 নম্বর বিল্ডিংয়ের সংলগ্ন অবস্থিত। এটি এলজির অথরাইজড একটি শোরুম, আমাদের একটা ডিলার শোরুম। আমাদের শোরুমটি যে কোনো মিরপুর 10 থেকে অথবা 14 থেকে আসার সম্পূর্ণ সহজ রাস্তা হচ্ছে যে আমাদের মেন রোডে এটা অবস্থিত। তো আজকে আমরা আপনাদেরকে কিছু রেফ্রিজারেটর কালেকশন দেখাচ্ছি। সামনে ঈদ উপলক্ষে আমাদেরকে বিশাল ধামাকা অফার চলতেছে। প্রোডাক্ট বেটে সেটা 0 থেকে 25% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, এবং এই অফারটা খুব সীমিত সময়ের জন্য। আশা করি আপনারা যখন ভিডিও দেখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার সময় অবশ্যই জেনে নেবেন যে অফারটি চালু আছে কিনা। আপ ডাউন করতে পারে। হ্যাঁ, কর্তৃপক্ষ এই অফারটি যে কোনো মুহূর্তে অফ রাখতে পারে অথবা সেই সময়টা কমিয়ে দিতে পারে। তো শুরু করি। আমাদেরকে আজকে প্রথম যে ফ্রিজটা আছে সেটা হচ্ছে এলজি কোম্পানির সাব ব্র্যান্ড ইকো প্লাসের একটা ফ্রস্ট ফ্রিজ, যেটাকে বলা 5080। আমাদের উপরেটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নরমাল। বিশাল একটা ডিপের অপশন পাচ্ছি। উপরেটাই হচ্ছে আমাদের ডিপ, নিচেটা হচ্ছে নরমাল। আমাদের একটা ভেজিটেবল বক্স পাচ্ছি। এদিকে আমাদের সুন্দর মতো ডিপের কিছু চেম্বার রয়েছে, নরমালের কিছু চেম্বার রয়েছে। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 205 লিটার এবং এটার প্রাইস হচ্ছে 31,900। আমাদের এখানকার যে ফ্রিজটা নেন আপনি, সেই ফ্রিজগুলোতে আপনি 10 ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন কম্প্রেসরের, এবং 5 ইয়ার্সের সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। এবং সার্ভিসগুলো আমাদের সম্পূর্ণ ডোর টু ডোর দেওয়া থাকে, হোম সার্ভিস বলতেছি যে ওই সার্ভিসটা হোম সার্ভিস। এবং আমার ফ্রিজের মডেলটা হচ্ছে BCG 202 এবং এটা হচ্ছে 205 লিটার ক্যাপাসিটি, এবং এটার দাম হচ্ছে 31,900। 10 বছরের আমরা কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছি। তো পরবর্তীতে আমরা সেম ডিজাইনের আরেকটা মডেলের ফেরত আসলাম। সেটা হচ্ছে জাস্ট সেম ক্যাপাসিটি, সেম রকম লুকস, বাইরের লুকটা আছে, জাস্ট সাইজটা একটু বড়। সেই সাইজটা হচ্ছে 233 লিটার, আগের মতো সেম টু সেম 233 লিটার। আমাদের এটার মডেল হচ্ছে BCD 225 BR। এটার ক্যাপাসিটি হচ্ছে 233 লিটার, ওয়ারেন্টি হচ্ছে 10 বছরের, এবং এটার দাম মাত্র 34,500। আমাদের এই প্রোডাক্টে আপ টু 25% পর্যন্ত ডিসকাউন্ট আছে। আমি আবারও বলতেছি, প্রোডাক্ট ভেদে এগুলোর উপরে 25% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হবে। আপনারা অবশ্যই যখন পণ্যটি কিনতে আসবেন দয়া করে জিজ্ঞেস করে নেবেন, অথবা আমাদেরকে সাথে যোগাযোগ করে নেবেন যে অফারটি চলমান আছে কিনা। আমাদের এই অফারটা আগামী 7 দিনের জন্য প্রযোজ্য। আমাদের এটার অফারের মেয়াদ বাড়তেও পারে। তো আমরা এরপরে সবথেকে বড় সাইজের ফ্রস্ট লিটারটা আসতেছি 252 লিটার। তার মডেল হচ্ছে BCD 252 BL। এটা সম্পূর্ণ একটা ব্ল্যাক মডেলের, এবং এটার প্রাইস হচ্ছে 35,900। এটাও সেম ফ্রস্ট ফ্রিজ, আপনার উপরে ডিপ নিচে নর্মাল। বিশাল একটা ডিপ পেয়ে যাচ্ছেন আপনারা। ডিপটা সাইজটা অনেক বড়, 2টা টাক আছে। নর্মালেও অনেক বড় একটা সাইজ নর্মাল পেয়ে যাচ্ছেন আপনারা। যেটা 252 লিটার এবং এটার দাম হচ্ছে 35,900। এখন প্রচুর অফার চলতেছে। আমি অফারটা আপ টু 25% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। সেম মডেল, সেম সাইজ, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটাও 252 লিটার, এটারও প্রাইস 35,900। এটাও খালি মেরুন কালার, এবং মেরুন আপনার অরেঞ্জ মিক্সড করা, অনেক সুন্দর একটা কালার। এটাও সেম একই রকম। এই যে দেখতে পাচ্ছেন ডিপটা উপরে, আর এইটা হচ্ছে নর্মাল একটা চাবি আর কি, লক করে রাখার সিস্টেম পাবেন আপনারা। আর এই পাশে ডিম রাখার জন্য বা প্রাসঙ্গিক অন্যান্য জিনিসপত্র রাখার জন্য আপনারা পাবেন, জায়গা পাবেন। এটারও প্রাইস 35,900। এটার মডেল কি? এটার মডেল হচ্ছে BCD 252 MB। এটাতেও আপনারা 10 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন, 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস পাচ্ছেন, হোম ডেলিভারি। আমরা মিরপুর এরিয়াতে আপাতত হোম ডেলিভারি দিয়ে থাকি ফ্রিতে। ঢাকার বাইরে তো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে জাস্ট সার্ভিস চার্জটা আপনাদের বহন করতে হবে। আর কিছু